সেই পোড়া কি বলে? তোমাদের সবাইকে প্রত্যেক দিনের মতন অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছে। আর বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো বাজে এখন সকাল 10টা 15। তো ওই 10টা 15 থেকেই এখন মানে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় হচ্ছে এখন ব্রেকফাস্ট। এই জাস্ট মানে বাজার থেকে ফিরলাম। বাজারে ভীষণ ভিড় আর একটা যেন উৎসবের আমেজ। আর অ্যাকচুয়ালি আজকে তো একটা বড় উৎসবই। তো ব্রেকফাস্টে আজকে আমাদের হবে, আজকে ঘরে আর কিছু বানাইনি, সব মানে বাজার থেকেই নিয়ে এসেছি। কচুরি, স্পেশালি মেয়ের জন্য জিলাপিটা নিয়ে এসেছি, সেজন্য একটাই দেখতে পাচ্ছ। আর এই যে তরকারি। আর বড়দিনে কেক না হলে কি হয়, তাই সেই জন্য এই কেকটা নিয়ে এসেছি। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। হ্যাঁ, এটা ক্রিম টিরিম নয়। তো এই যে এবার কেক খাবো। কেকটা কাটছে, ও কাটবে, আমি না। তারপর আবার একটা কেক কাটিং হবে, কারণ আর কদিন পরে ওর বার্থডে নাকি রে। এটা পড়ে যাবে, প্লেট নেই কিছু। দাঁড়া, প্লেট আনছি। এখন কিছুটা খাবো আর বাকিটা রেখে দেবো, কালকে খাবো বা বিকালে খাবো, যখনই হোক খাবো। কিন্তু এখন এতটা কেক আমরা দুজনে মিলে খেয়ে শেষ করতে পারবো না, তাই বাকিটা রেখে দিলাম। আর এই দুটো আমরা খাবো। স্নান কমপ্লিট, কাপড়গুলো মিলিয়ে নিই, জাস্ট এই ঠাকুর পুজো দিয়ে উঠলাম। আর এই যে কি রে অনু বল হাই কত। হাই। হ্যাঁ, মেয়ে এসেছে তো সেজন্য ওরাও এসেছে, মানে যাই হোক খেলা করার জন্য, মানে পিউর পিছে ছাড়ছে না। আর এইটা দেখে একটা কদর করবো, এইটা কারোর কাছে আসতে চাই না, এমনকি আমার কাছেও আসতে চাই না। তো চলো কাপড়গুলো মিলে নিই, এখনো রান্না বসানি, কাপড়গুলো মিলে তারপরে রান্না বসাবো। আজ 25শে ডিসেম্বর উপলক্ষে আজকে চিকেন হচ্ছে। হ্যাঁ, আর চিকেনটা আজকে একদম এই যে শিলনোড়ায় বাটা মশলা দিয়ে বানাবো, আর তোমাদের সাথে শেয়ারও করব। তো আজকে হচ্ছে বড়দিন, জেসাসের বার্থডে। তো বড়দিনের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা
অভিনন্দন। সবাই আজকের দিনটা খুব আনন্দের সাথে খুব ভালোভাবে কাটাও। তো চলো আমি আলুগুলো ভেজে নিই আগে। হ্যাঁ, এই আলু দিয়ে মাংস আমার খুব পছন্দ, মেয়েও পছন্দ করে, যাই হোক। আর রান্নাটা একেবারে দুবেলার করছি। আলুগুলো ভেজে নিই, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখো আমি কিভাবে বাটা মশলা দিয়ে চিকেনের ঝোল করি। রান্না কমপ্লিট করে নিলাম। তো মেয়েকে চলো খেতেটা দিয়ে দিই। আর মানে আমি থালা সাজিয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি মেনু হয়েছে। ভাত, চিকেনের ঝোল, চাটনি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন পুরনো সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।